আমরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো একটি মাইক্রোল্যাব স্পিকার। তো এটার সমস্যা হলো বেজ দেয় না এবং কি সাউন্ড কম। তো আমরা সরাসরি চলে যাব সার্কিটে, তারপর দেখব সমস্যাটা কোথায়। এই হলো তার সার্কিটের মধ্যে দুইটা আইসি আছে, ওই যে একটা ট্রান্সফরমার, তার সুইচ, এই যে দুইটা আইসি হিটসিন লাগানো। তো যেহেতু এটার সাউন্ডটা খুবই কম এবং বেসটা বাজে না, তো আমরা এই যে দুইটা আইসি চেঞ্জ করব, তারপর দেখব ফলাফল কি আসে। আমরা আইসি দুটোটা এখন এখান থেকে বোর্ড থেকে তুলে নিব। সরাসরি একবারে লাইভ ভিডিও, একটা খুলে নিলাম, এখন আরেকটা। এই যে দুইটা আমাদের নতুন আইসি, দুইটা নতুন আর দুইটা পুরাতন। এই দুইটা চেঞ্জ করে আমরা নতুন দুইটি এখানে ইনস্টল করব। 2025 আইসির সিরিয়াল নাম্বার প্লেট। তো আমরা এখন লাইনটি দিয়ে চেক করে দেখব। যেহেতু আমি একটি মোবাইল দিয়ে ভিডিও করি, সেহেতু গানটা বাজাতে পারলাম না, আমি দুঃখিত। তবে গান বাজানোর প্রয়োজন নেই, আমাদের বেসটা নয়েজ করলেই চলবে। গান অবশ্যই বাজবে 100%। সুইচটা আমি অন করলাম, যে দেখেন এটা হলো আমাদের ইনপুট লাইন আর এটা হলো আউটপুট স্পিকার। তো ইনপুটে যদি আমরা একটু সেভ লাগিয়ে দেই, তাহলে নয়েজ করলে, স্পিকারটা যদি নয়েজ করে, তাহলে আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা নয়েজটা শুনবো। নয়েজটা শুনতে পারতেছেন আশা করি। এই যে
বেজের আওয়াজ। এই যে। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের উপকারে আসে বা কিছু শিখতে পান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।